সৌন্দর্যের অহংকার করা উচিত না, কারণ মানুষ মারা যাবার পর তাকে ছুলে সবাই হাত ধুয়ে নেয়। সব থেকে বেশি কষ্ট পাবেন অন্য কাউকে খুশি করতে গিয়ে। মাঝে মাঝে মন থেকে তৈরি হওয়া সম্পর্ক রক্তের সম্পর্ককেও অতিক্রম করে যায়। ধনী স্বামীর চেয়ে যত্নবান স্বামী হাজার গুণ ভালো। যে মানুষ একবার দুঃখ লুকিয়ে হাসতে শিখে গেছে, সে অন্য কাউকে কষ্ট দেবার মতো ভুল কখনোই করবে না। একে অপরের ভবিষ্যৎ হতে চেয়ে সব ভালোবাসার গল্পগুলো অতীত হয়ে যায়। যে আঘাতে রক্ত বের হয় না, মনে রাখবেন সেই আঘাত আপনজন ছাড়া কেউ দেয় না। পরিবারের জন্য কাউকে ছেড়ে দেবেন না, কারণ সেও পরিবারের একজন হওয়ার স্বপ্ন দেখে। মন ভাঙা মানুষগুলোর একটাই লক্ষণ, এরা বেশি হাসে। গল্পটা অনেক সহজ, কিন্তু গল্পের মধ্যে থাকা মানুষটি ছিল অনেক কঠিন। বদলে যাইনি আমি, শুধু জেনে গেছি দুনিয়াটা কেমন। মাঝরাতে বয়ে যাওয়া চোখের জলগুলো কখনোই মিথ্যে হয় না। যার অবহেলায় তুমি বদলে যাবে, দেখবে সেই একদিন এসে বলবে তুমি অনেক বদলে গেছো। সময় একদিন বলে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছো। যে অভিমানে মানুষ আর ফিরে আসে না, সেটা অভিমান না, সেটা অভিনয়। তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে, বাকিরা শুধু পরামর্শ দিয়ে চলে যাবে। নীরবে সেই মানুষটি সবথেকে বেশি কাঁদে যে সবার সামনে হাসি মুখে থাকে। তার মূল্য সেদিনই বুঝতে পারবে যেদিন তোমার একটাকে চলে আসা মানুষটি হাজারবার ডাকার পরেও চিনতে অস্বীকার করবে। সেই ব্যথাটা কেমন আপনি কি জানেন? যখন কান্না করার দরকার, শত কষ্ট লুকিয়ে হাসতে হয় তখন। আমি তো তখন সবথেকে বেশি খুশি হব যখন নিজের ভালোবাসার জায়গাটায় অন্য কাউকে হাসতে দেখব। একটা সম্পর্ক তৈরি করা অনেক সহজ, কিন্তু সম্পর্কটিকে টিকিয়ে রাখা অনেক কঠিন। তোমাকে দেখিনি হয়ে গেল 20টি বছর। মাঝে মাঝে ভাবি কেমন আছো তার সাথে, যার ভাগ্য এত ভালো। তোমার একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে, তবে মনে রাখবেন তার চেয়ে কেউ আপনাকে বেশি ভালোবাসে